ভয়াবহ বন্যা ও ভূমিধসে দক্ষিণ আমেরিকার দেশ ব্রাজিলে কমপক্ষে 19 জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে 7 জনই শিশু। প্রবল বৃষ্টিপাতে পরসৃষ্ট বন্যা ও ভূমিধসে 28 জানুয়ারি থেকে দেশটির সাও পাওলো প্রদেশের প্রাণহানির এই ঘটনা ঘটে। ব্রাজিলের জননিরাপত্তা বিভাগের কর্মকর্তাদের বরাত দিয়ে 31 জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। সাও পাওলোর প্রাদেশিক কর্তৃপক্ষ জানিয়েছে বন্যা ও ভূমিধসে 9 জন আহত হয়েছেন এবং এখন পর্যন্ত আরও 4 জন নিখোঁজ রয়েছেন।